হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সুমন এনএসডি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে আপনাদেরকে দেখাবো ওয়াটার হিটার, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার যেগুলো আছে। এই যে আমার পিছনে যেগুলো দেখতেছেন, অনেকেই দেশে যাইতে চান বা আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই এগুলো নিলে কি আপনার ট্যাক্স লাগে কি না। এগুলো নিলে কোনো ট্যাক্স লাগে না, আপনারা নিতে পারবেন। আর এটার দাম সম্পর্কে বলে দেবো, আমরা কত করে বিক্রি করি, পাম্প নন পাম্প যেগুলো আছে, ঠিক আছে, সবগুলোর দাম বলে দেবো। আমরা মালয়েশিয়াতে কত করে বিক্রি করি, আর যারা দেশে আছেন, দেশ থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা কনভার্ট করতে পারেন যে কত করে বিক্রি করে বাংলাদেশের মধ্যে। আর দাম সম্পর্কে আপনারা মানে একটা ধারণা নিতে পারেন আর দাম সম্পর্কে আপনারা একটা ধারণা নিতে পারেন। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। ওকে, আমার এই জায়গার মধ্যে অনেকগুলো ব্র্যান্ডের ওয়াটার হিটার আছে, দেখেন। রেন শাওয়ার, পাম্প, নন পাম্প, ঠিক আছে, অনেকগুলো ব্র্যান্ডের আছে এই যে। সো আজকে আমি বলে দেব যে এগুলো আমরা কত করে বিক্রি করি, পাম্প কত করে বিক্রি করি, নন পাম্প কত করে বিক্রি করি। সো এই যে একটা ব্র্যান্ড আছে, ব্র্যান্ডটা হচ্ছে আপনার জোভেন। এটার ব্র্যান্ড হচ্ছে, নাম হয়েছে জোভেন, ঠিক আছে। অনেক ভালো একটা ব্র্যান্ড, মালয়েশিয়ার মধ্যে সবাই এই ব্র্যান্ডটা খুঁজে, ঠিক আছে। জোভেন, এটা হচ্ছে নন পাম্প। এটার ভিতরে কোনো মটর নাই, ঠিক আছে। আর মটর নাই, আপনার পানি যতটুকু স্পিড আছে, ঠিক আছে, এতটুকু স্পিড মানে পানিটা বের হবে গরম করে। সো এটা আমরা বিক্রি করি মালয়েশিয়ার রিঙ্গিতে মাত্র 280 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 5 থেকে 6,000 টাকা পড়ে। এই যে এই যে আরেকটা ওয়াটার হিটার বলে দিচ্ছি, নাম হচ্ছে রবিন। এই যে ব্র্যান্ড হচ্ছে ইতালির, এটা নন পামের ওয়াটার হিটার। এটা আমরা বিক্রি করি মালয়েশিয়ার রিঙ্গিতে 220 রিঙ্গিত, যা কিনা 5,000 টাকা পরে, বর্তমান রেটে, টাকার রেটে 5,000 টাকা পরে, ঠিক আছে। ওকে, এই ব্র্যান্ডের আরেকটা আছে পাম্প। এই যে এটা হচ্ছে পাম্প, ডিসি পাম্প, ইনভার্টার পাম্প। এই যে আছে ডিসি পাম্প। এর ভালো দিক হচ্ছে আপনার কারেন্ট সেভ করে, আর যে ওয়াটার হিটার মোটরের একটা শব্দ আছে, সাউন্ড আছে, এই সাউন্ডটা নাই ডিসি পাম্পের মধ্যে। এটা হচ্ছে ভালো দিক ডিসি পাম্পের মধ্যে, ঠিক আছে। এটা আমরা বিক্রি করি হচ্ছে 480 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় প্রায় 10 থেকে 11,000 টাকা পড়ে, ঠিক আছে, এই ওয়াটার হিটারগুলো। এই যে, আর এটার মধ্যে আরেকটা আছে সাদা কালার, ঠিক আছে, সেম প্রাইস। এটার মধ্যে সাদা কালারটা হচ্ছে সেম প্রাইস, একই দাম। এই যে একই দাম, ঠিক আছে। এই যে জোভেনের মধ্যে একটা আছে আপনার এসি পাম্প। এসি পাম্প বলতে বোঝায়, ঠিক আছে, এটার মধ্যে অনেক কারেন্ট খায়, আর মোটরটা অনেক শব্দ হয়, মানে মোটরের যে শব্দটা, আওয়াজটা আছে, অনেক আওয়াজ হয়, গিং করে একটা আওয়াজ হয় যে টাইমে আপনারা সারবেন। এটা হচ্ছে এসি পাম্পের। এটা আমরা 450 রিঙ্গিত বিক্রি করি, ঠিক আছে। 450 রিঙ্গিতে বাংলাদেশের টাকা প্রায় 9,000 টাকা, 9,500 টাকা পড়ে, এরকম পড়ে এইটা। ওকে, আরেকটা আছে হচ্ছে ডিসি পাম্পের, মিডিয়া ব্র্যান্ডের। এটা হচ্ছে ডিসি পাম্পের মিডিয়া ব্র্যান্ড। এই যে ব্র্যান্ডটা আপনারা চিনেন, মিডিয়া ব্র্যান্ডের ডিসি পাম্প, এনার্জি সেভিং। সো এটা আমরা বিক্রি করি 420 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকায় 9,000 টাকা পড়ে। এই যে এটা হচ্ছে ডিসি পাম্প, বাংলাদেশের টাকা 9,000 টাকা পড়ে। এই যে আরেকটা আছে হচ্ছে তোশিবা ব্র্যান্ডের রেন শাওয়ার। এই যে উপরে একটা আছে, এটা উপরেরটা, আর এটা হচ্ছে হাতেরটা, ঠিক আছে। আর এটা হচ্ছে টাচ স্ক্রিন। এই যে আপনার হিটিং, এই জায়গার মধ্যে হিট কম বেশি সব টাচ করবেন, আর পাম্পটাও টাচ করুন, মানে সব কিছু টাচের, ঠিক আছে, তোশিবা ব্র্যান্ডের। এটা হচ্ছে আমরা বিক্রি করি এদেশের মধ্যে 700 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশে 14 থেকে 15,000 টাকা পড়ে। এই যে এই ওয়াটার হিটারটা, ঠিক আছে, 14 থেকে 15,000 টাকা পড়ে তোশিবা ব্র্যান্ডের ওয়াটার হিটার। ওকে, আরেকটা ব্র্যান্ড আছে হচ্ছে তোশিবা। এই যে এটা হচ্ছে তোশিবা, সরি, এটা হচ্ছে প্যানাসোনিকের একটা ব্র্যান্ড আছে আপনার, নন পাম্প। এটার মধ্যে পাম্প নাই, ঠিক আছে, ভিতর যে মোটরটা আছে, মোটরটা নাই। আমরা এটা বিক্রি করি
260 রিঙ্গিতকে 70 রিঙ্গিত এরকম, বাংলাদেশের টাকায় 50,000, বাংলাদেশের টাকায় 5,000 টাকা পড়ে। এই যে প্যানাসোনিকের আপনারা দেখেন মডেল নাম্বারটা এই জায়গার মধ্যে আছে। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে আরও অনেক বেশি বিক্রি করে, আমি যতটুকু জানি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, ঠিক আছে। 5,000 টাকা পড়ে নন পামের। আর যদি আপনার প্যানাসোনিক পাম নিতে চান, এই যে মডেলটা হচ্ছে এইটা পাম। এই যে যদি পাম্পের নিতে চান, যে ভিতরে মোটর আছে, এই ধরনের নিতে চান, তাহলে এটার দাম পড়বে বাংলাদেশের টাকা প্রায় 10,000 টাকার মতন, ঠিক আছে। বাংলাদেশের টাকায় 10,000 টাকা পড়বে এটা, যদি আপনারা প্যানাসোনিক নিতে চান। আরও বহুত ব্র্যান্ড আছে আমাদের এই জায়গার মধ্যে, আরও বহুত ব্র্যান্ড আছে। সো আপনারা যারা প্রবাসে আছেন, যারা নিতে চান, ঠিক আছে, আমার দোকানে এসে নিতে পারেন। আমার দোকান হচ্ছে জালান ক্লাংনামাতে, কলামপুর বাংসা এই জায়গার মধ্যে। আর যদি নিতে চান অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।